আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের ভিডিওটি শুরু করছি একটি পরিচিত কিন্তু অবহেলিত ফুল দিয়ে, যার নাম হচ্ছে জবা ফুল। আমরা প্রায় বাড়ির সৌন্দর্যের জন্য জবা ফুল লাগাই, কিন্তু আপনি জানেন কি এই লাল জবা ফুলের ভিতর লুকিয়ে আছে অসাধারণ ঔষধি শক্তি। শুধু সৌন্দর্যের জন্য নয়, জবা ফুল হতে পারে আপনার শরীর সুস্থ রাখার একটি প্রাকৃতিক উপায়। তাই আজকের ভিডিওটি 1 সেকেন্ড স্কিপ না করে একেবারেই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি জানাবো জবা ফুল কোন কোন রোগের কাজ করে, জবা ফুলের ভিতর কি কি মেডিসিনাল প্রপার্টিজ আছে এবং খাওয়ার সঠিক নিয়ম, আর কারা এই জবা ফুল খেতে পারবেন না। তাই ভিডিওটি 1 সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। আর আজকের ভিডিওটি স্পন্সর করেছেন জুবেরা। জুবেরা ফেসবুক পেজে আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির জুতা, স্যান্ডেল, লেডিস অ্যান্ড জেন্টস। আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চামড়ার জুতা, স্যান্ডেল খুঁজে থাকেন তাহলে অবশ্যই জুবেরা ফেসবুক পেজটি ঘুরে আসবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। জবা ফুলে রয়েছে প্রাকৃতিক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, ফ্লাভানয়েড এবং অ্যান্থোসায়ানিন এবং প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এই উপাদানগুলো শরীরের ভিতরে ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বর্তমানে আমরা যেসব সমস্যায় বেশি ভুগি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, চুল পড়া, ত্বকের সমস্যা, হজমের গোলমাল, এসবের পেছনে রয়েছে অনিয়মিত খাদ্যাভ্যাস, মানসিক চাপ এবং শরীরে অক্সিডেটিভ স্ট্রেস। জবা ফুল এই সমস্যাগুলো প্রাকৃতিকভাবে সমাধান দিতে পারে। প্রথমত, জবা ফুল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে জবা ফুলের চা নিয়মিত পান করলে উচ্চ রক্তচাপ ধীরে ধীরে কমতে শুরু করে, কারণ এতে থাকা অ্যান্থোসায়ানিন রক্তনালীকে শিথিল করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। যারা হালকা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে জবা ফুলের চা ব্যবহার করতে পারে। দ্বিতীয়ত, জবা ফুল হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি খারাপ কোলেস্ট্রল বা এলডিএল কমাতে সহায়তা করে এবং ভালো কোলেস্ট্রল বাড়াতে সাহায্য করে, ফলে হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। তৃতীয়ত, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে জবা ফুলের অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা নিয়মিত ডায়াবেটিসের ওষুধ খান তারা অবশ্যই চিকিৎসকের সাথে কথা বলে তারপরে আপনি নিয়মিত এই জবা ফুল খেলে আপনার ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। চতুর্থত, জবা ফুল লিভার ডিটক্স করতে সাহায্য করে। আমাদের শরীরে লিভার প্রতিদিন অসংখ্য টক্সিন পরিষ্কার করে। জবা ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে শক্তিশালী করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে অনেক সাহায্য করে। আপনি লিভার সুস্থ রাখতে জবা ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চমত, ত্বক ও চুলের জন্য জবা ফুল অত্যন্ত কার্যকরী। জবা ফুলের পেস্ট চুলে ব্যবহার করলে চুল পড়া কমে, খুশকি কমে এবং চুল ঘন হয়। এছাড়া ত্বকে ব্যবহার করলে ব্রণ কমতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল করে। এখন প্রশ্ন হলো, জবা ফুল কিভাবে খাবেন? আপনি যদি এই জবা ফুল খাওয়া বা ব্যবহারের সঠিক নিয়ম না জানেন তাহলে এই আপনার ঘরের কাছে, আপনার উঠোনে, আপনার বাড়িতে এই জবা ফুল থাকার পরও এটি আপনার কাজে আসবে না। তাই সঠিক নিয়ম জানাটা অত্যন্ত কার্যকরী। সবচেয়ে সহজ উপায় হলো জবা ফুলের চা। 2 থেকে 3টি পাতা বা শুকনো জবা ফুলের 1 কাপ পানিতে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রেখে সেঁকে নিন। চাইলে সামান্য মধু যোগ করতে পারেন। দিনে 1 কাপ যথেষ্ট। এছাড়া শুকনো জবা ফুল গুঁড়ো করে আধা চা চামচ গরম পানির সাথে খাওয়া যেতে পারে। তবে কিছু সতর্কতা অবশ্যই আছে। যাদের রক্তচাপ খুব কম তারা নিয়মিত জবা ফুল খাওয়ার আগে সতর্ক থাকবেন। গর্ভবতী নারী, স্তনদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত হবে না। অতিরিক্ত সেবন করলে পেটের অস্বস্তি বা মাথা ঘোরা হতে পারে। সবশেষে বলবো, জবা ফুল শুধু একটি সাজসজ্জার ফুল নয়, এটি প্রকৃতির একটি শক্তিশালী উপহার। সঠিক নিয়মে ব্যবহার করলে এটি আপনার হৃৎপিণ্ড, লিভার, ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ উপাদান ঔষধের বিকল্প নয়, বরং এটি একটি সহায়ক প্রাকৃতিক উপায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। এবং অরিজিনাল চামড়ার জুতা, স্যান্ডেল যদি আপনি খুঁজে থাকেন তাহলে জুবেরা ফেসবুক পেজটি ভিজিট করে আসবেন। ধন্যবাদ।